রান্না করতে ভয় পান? যদি নুন বেশি হয়ে যায় কোনো অসুবিধা নেই, বাড়িতে আলু আছে তো, আলু সিদ্ধ করে রান্নায় ফেলে দিন, নুন একেবারে টেনে নেবেন। কিংবা যদি রান্নায় হলুদ বেশি হয়ে যায়, একটা ছোট কাপড় সাদা হলে খুব ভালো হয়, ঝোলে ফেলে দিন, হলুদ একেবারে টেনে নেবে। তাহলে আপনি যেরকম চাইছিলেন সেই স্বাদটা আবার ফিরে পাবেন। এরকম নিত্য নিত্য আপডেট পেতে বা নতুন নতুন টিপস পেতে আমার সাথে থাকুন, আমার রান্নাঘরে আসুন। Anybody can cook. Cook with me in Shweta's home kitchen.